যখনই স্কুলের সামনে দিয়ে যাই একটা লম্বা শ্বাস নিয়ে অনেকক্ষণ ধরে ভাবতে থাকি স্কুল সময়টা কত সুন্দর ছিল। পিঠে ওই ভারী ব্যাগ নিয়ে যখন স্কুল যেতাম তখন কি না বিরক্ত লাগতো। এই বোঝাটা যে কবে সরবে। বর্তমানে এই ভারী বোঝাটা সরে গেছে ঠিকই, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যে মাথার উপর এক ঝুড়ি দায়িত্ব, তখন কিন্তু ওই স্কুল ব্যাগটা এই দায়িত্বর কাছে কিছুই নয়। মনে আছে ক্লাস ফাঁকি দিয়ে বন্ধুরা মিলে পাঁচিল টপকে স্কুল থেকে পালিয়ে যাওয়া, তারপর পরের দিন ভয়ে ভয়ে ক্লাসরুমে প্রবেশ করা, ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে বন্ধুরা মিলে ছুটে চলে যেতাম স্কুলের সেই কলে জল খেতে। তখন কিন্তু আমরা কেউ জলের বোতল নিয়ে যেতাম না। এমনিতেই ব্যাগ এত ভারী, তার উপর যদি জলের বোতল নিয়ে যাই তাহলে তো আর হাঁটতেই পারবো না। এই স্কুলের মাঠের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি। স্কুল শুরু হওয়ার আগে পেয়ার লাইন হতো, মনে আছে তো? গুনগুন করে জাতীয় সঙ্গীত গাইতাম, আবার অনেক সময় তো চুপ করে দাঁড়িয়ে থাকতাম। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার সাথে সাথে ছুটে চলে যেতাম সেই ক্লাসরুমে। এই জায়গায় এখন একটা মঞ্চ তৈরি হয়েছে। আমাদের সময় এখানে পুরো ফাঁকা ছিল, শুধু পাঁচিলের সাথে অনেকগুলো বাথরুম ছিল। আর এই সেই বিজ্ঞান ভবন, যেদিন বাবার হাত ধরে প্রথম স্কুলে আসি তখন এই বিজ্ঞান ভবনে আমাদের ক্লাস শুরু হয়েছিল। মনে আছে টিফিনের সময় এই বিজ্ঞান ভবনের জানলা দিয়ে উকি মেরে কঙ্কাল দেখা? একটু একটু ভয় লাগতো, কিন্তু সব বন্ধুরা মিলে জানলা উকি দিয়ে দেখতাম। এটা হচ্ছে স্কুলের ছোট গেট। মনে আছে টিফিনের সময় এই গেট বন্ধ থাকতো আর পাঁচিলের উপরে এক কাকা কচুরি নিয়ে বসতো আর আমরা হাত বাড়িয়ে কচুরি নিতাম। আর এই জায়গায় কিন্তু অনেকগুলো আম গাছ ছিল। দুপুর রোদে যখন ফুটবল খেলতাম হাঁপিয়ে যেতাম তখন কিন্তু এই আম গাছ তলায় এসেই বসতাম। এখন কিন্তু এই জায়গাটা পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে, আম গাছগুলো আর নেই। এই জায়গাটা চিনতে পারছো? এখানে আমরা সবাই মিলে সাইকেল রাখতাম। তখন ওই স্কুলে হাফ প্যান্ট পরে যাওয়া, তার মধ্যে আবার প্যান্টের পকেট ছেঁড়া, সাইকেলে চাবি রাখতে গিয়ে কখন যে হারিয়ে ফেলেছি। স্কুল ছুটি হওয়ার পরে ইট দিয়ে সাইকেলের তালা ভেঙে সেই বাড়ি যাওয়া, আবার অনেক সময় তো গ্যারেজে টাকা না দিয়ে বাড়ি চলে যেতাম। খুব মনে পড়ে সেই দিনগুলো যখন প্রচুর বৃষ্টি হতো, জামাটা খুলে ব্যাগে ভরে একটা পলিথিনের মধ্যে ব্যাগটা ভরে নিতাম আর মাথায় একটা পলিথিন নিয়ে খালি গায়ে এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যেতাম। আর একটু ভারী বৃষ্টি হলেই তো এই রাস্তায় পুরো জল জমে যেত। মনে পড়ে, খুব মনে পড়ে সেই শৈশবের হারিয়ে যাওয়া স্কুল, যেটা আমরা আর কোনোদিন ফিরে পাবো না।